হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এটা ছিল একটা ডেক্সি বাড়ির একটা খাবার আর একটা হানি চিকেন ছিল। পেপারটা কারণ দেওয়ার নিচের কারণ হচ্ছে কারণ পেপার থেকে ওইখান থেকে কেন জানি তেল পড়েছে সেই কারণে এটা দেওয়া। আম এটা ছিল ওরসের বিরিয়ানি। ওরসের বিরিয়ানিটা খুবই টেস্টি ছিল, ভালো ছিল। তারপর এই যে আমার থেকে কেন জানি ওরসের বিরিয়ানিটা ভালো লাগে আপনার 7 ডেইজ এর থেকে। 7 ডেইজ এর খাবারটা খুবই টেস্টি ছিল। এখানে আমার ছেলে বানিয়ে নিয়ে আসছে ফ্রেঞ্চ ফ্রাই। তো আজ এতটুকু, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাই, বাই এভরিওয়ান।